নমস্কার, আমি তৃষ্ণা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা ডেজার্টের রেসিপি, গাজরের হালুয়া। সর্বপ্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিচ্ছি ৩ চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। কারণ কাজু কিশমিশগুলোকেও ভাজবো, আবার গাজরটাকেও ভাজবো। ঘিটা পুরোপুরি গলে গেছে। এবার কাজু কিশমিশগুলোকে ১ম এ ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখবো। এবার আমি ওই কড়াইয়ে গাজরগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। আমি গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এরকম বড়, বড় করে গ্রেট করে নিয়েছি। আর ৫০০ গ্রাম গাজর নিয়েছি আমি। এবার এটাকে আমরা একটু লো টু মিডিয়াম ফ্লেমে কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। তুলে রাখছি এবার। আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি ২ গ্লাস দুধ। নরমালি যে আমাদের বাড়িতে গ্লাস থাকে ওই গ্লাসে মেপে ২ গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি একটু জাফরান। আমি ২ পিঞ্চ মতন জাফরান ইউজ করেছি। এটা অপশনাল। মিশিয়ে নিয়ে দুধটাকে ফুটিয়ে আমরা কমিয়ে গাঢ় করে নেব। দুধটা অনেকটাই ফুটে কমে এসছে। এবার দিয়ে দিচ্ছি 1/2 টি স্পুন এলাচ গুঁড়ো। আপনারা গোটা এলাচ একটু ফাটিয়ে ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিয়ে আরো ৫ মিনিট মতন দুধটাকে ফুটিয়ে নেব। এবার ঘিয়ে যে ভেজে রেখেছিলাম গাজরগুলো, সে গাজরগুলো মিশিয়ে দেবো দুধের সাথে। মিশিয়ে আমরা একটু ৫ থেকে ১০ মিনিট ফুটিয়ে নেব। এতে গাজরগুলোও সিদ্ধ হয়ে যাবে। এবার এরকমভাবে নাড়াচাড়া করে দুধটাকে পুরোপুরি একদম শুকিয়ে নেব। দুধটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার মিষ্টিটা মিশিয়ে দেব। আমি ৪ থেকে ৫ চামচ চিনি ব্যবহার করছি।
চিনিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে আমরা আবারও চিনির জলটা শুকিয়ে নেব। চিনি থেকে জল বেরোবে। প্রায় অনেকটাই শুকনো, শুকনো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে মিশিয়ে নেব। একদম পুরো শুকিয়ে গেছে, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমাদের গাজরের হালুয়া একদম রেডি। নামিয়ে পরিবেশন করব। আমার গাজরের হালুয়া একদম পুরো রেডি। উপর থেকে আমি পেস্তা কুচি আর কেশরের ধাগা দিয়ে একটু ডেকোরেট করেছি। আমার এই আজকের রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।